সাবধানে চলো বাবা। কই দেখতে পাচ্ছি ধান এখনো সম্পূর্ণ অর্ধেকটা কালীমামার ভুঁইটা তো মইপাট হয়ে গেছে, পড়ে গেছে সব, না সব মাঠে একই অবস্থা, তাই তো? গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবার একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। এখন আমরা মাছ ধরতে যাচ্ছি নদীতে। পুকুরে মাছ ধরা ভিডিও অনেক দেখিয়েছি, আজকে নদীতে মাছ ধরার ভিডিও দেখাবো। তো আগের বার একবার এসেছিলাম নদীতে মাছ ধরতে, তখন অনেকটা জল ছিল, তাই জন্য মাছ ধরতে পারিনি। তো আজকে জল অনেকটা কমে গেছে, এখন জল অনেকটাই কমে গেছে, তাই চলো ওইদিকে চলো। তো এখন আমরা জাল নিয়ে বেরিয়ে পড়েছি, নদীতে মাছ ধরতে যাচ্ছি। আমি আছি, বাবা আছে, আর সঙ্গে আছে ময়ূক। তো আমরা তিনজনেই যাচ্ছি নদীতে মাছ ধরতে। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, সাবধানে চলো পেপা। দুই পাশে ধান দেখছেন, সব ধান পেকে গেছে। দু একদিনের মধ্যে ধান কাটতে শুরু হবে। এই তো ফাঁকা হয়ে গেছে, দিকটা দিয়ে চলে আসবে তো। আস্তে আস্তে নামো, আস্তে আস্তে নামো, আস্তে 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 আস্তে। এই দেখুন সামনে নদী, আমরা নদীর পাড়ে এসে গেছি, এবার নামছি। সামনেই নদী, এবার মাছ ধরতে শুরু করব। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। হ্যাঁ হ্যাঁ, নদীতে মাছ ধরতে জুতো পরে আসতে হয় না? পায়ে লাগছে তোমার? হবে, কোথায় নামবে? একটু আগে থেকে চলো, ওই দিকটা দিয়ে চলো, ওই মাথা থেকে, ওই মাথা থেকে। হ্যাঁ তুমি এখানে এসো বাবা, আমার কাছে এসো। দেখুন নদীতে নেমে গেছি, নদীর জল কাঁচের মতো পরিষ্কার। এই আমাদের ছোট নদী, বর্ষার সময় এই নদী চেনা যায় না। বাবা তুমি জলে নেমো না, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, তুমি ওই বাড়িটা দাঁড়াও, বাড়িটাতে। হয়তো বাবা আমরা ওই সামনেতে যাই, চলো। লেগে যাবে তো নাকি? প্যান্ট ভিজলে কিছু মানে জানি, কিন্তু ঠান্ডা লেগে যাবে তো। জলে খুব ঠান্ডা, থাকা যাবে না বেশি, যা হাওয়া দিচ্ছে। বালতিটা থাক, থাক, চলে এসো, চলে এসো, আসতে এসো। তুমি এখানটা দাঁড়াও, আমি ওই তো ওখান থেকে মাছটা ধরতে শুরু করবো। আমরা এখানে থাকবো, ঠিক আছে। জালটা তো বুনে দিয়ে দেখো, বাসা করে যায় না। এই জালটা 3000 টাকা, 4000 টাকা দাম। এইখানটায় আমাদের তো চেয়ারটা দিয়ে দিচ্ছি, চেয়ারটা দিয়ে দিচ্ছি। একদিন যেন ট্রেনে নিয়ে আসি। হ্যাঁ গো, ট্রেনে নিয়ে এসে দেবো, যেখানটা বুঝবো দিয়ে দেবো। চেয়ারটা দিয়ে টানবো, এসো, তোমরা টানবো। এখানে তো নেই, আগে যাবো। ওই ওই মুখেরটাই দুবার কি হয়, ওই ওই মুখেরটাই দেবো, ধরে নেবো, ওই মুখেরটাই দেবো। খালি ভেটিং আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধর। বড় বড় পুঁটি, এত গর্ত কি করবো? হ্যাঁ, এগুলো কেন?
হালকা বসিয়ে দে। ওই দেখ, এই দেখ বলো মনে হয় পুঁটি দেখলি কথা বললি তো খারাপ। কি মাছ বলতো বাবা? কি মাছ? এটা যেমন সরপুঁটি, নদীর সরপুঁটি, চকচক করছে দেখ, দারুণ টেস্ট। করছিল বুঝলি, এই দেখ পুঁটি, ও ছোট পুঁটি তো মাছ দিয়ে কুড়ি রাখবে। মাছ যাচ্ছে মেরে দে, এই যা ঢুকে গেছে বুঝলি, জালটা তুললো খেয়ে গেছে খাইনি। এই দেখ, এ বাটা মাছ, নদীর বাটা, নদীর বাটা আরে খুশি দেখ। পাতের মতো দেখছি বাবা, দেখছিস? বাপরে মাছ, প্রচুর মাছ আছে। মেরে দেবে, জালটা মেরে দেবে, মেরে দিয়ে ভাগ করে দেবে। হ্যাঁ বলছি না, ও দেখা দেখা, চলো কাছে কাছে দেখ, ওগুলো ধরি দু হাতে দুটো দেখ, না দেখ ছাই হচ্ছে, দেখতে দেখ দেখ। হ্যাঁ বোয়াল মাছ, এটাকে এটাকে বলছে বোয়াল মাছ, নদীর বোয়াল, একদম টাটকা বোয়াল, জ্যান্ত। সুরগুলো দেখেছিস কত বড় সুর, আর তো দাঁত দেখ কেমন, দেখবি হাপুস হাপুস করছে, তোমার দাঁত দেখায় দেখ, সরু সরু দাঁত, একদম টাটকা মাছ, নদীর বোয়াল, দেখেছিস? এই জঙ্গলটা ছিল, চলো এখানটা ছিল ধরছিল। নদীর ট্যাঙারি, একদম ট্যাঙারি, নদীর পুঁটি, সব মাছের স্বাদই আলাদা। এখানেই থাকবো ভাই, দেখ তাই করা, সব মাছের স্বাদই আলাদা বাবা। দেখো চলো দেখ, এই কাঁটাটা যদি বিঁধে দেয়, এই একটা কাঁটা এই একটা কাঁটা যদি বিঁধে দেয় না, একদম জ্বলনে একদম অস্থির হয়ে যাবে। এই একটা কাঁটা এই একটা কাঁটা, খুব ধাপ, খুব ধার। যদি কামড়ে দিলে না দিতে হবে। ওই দেখ ছুটি মুখটা, ওই দেখ দিস না বলছি, এমনি ছেলে খেলা হবে। পাপা কি? আমরা জলের তলায় মাছ ধরছি, কেমন একটা একটা করে, সময় চলে যাবে। হ্যাঁ হ্যাঁ দেখুন ময়ূরের অবস্থা দেখুন। আয় আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো বাবা। জায়গা চলে গেলে জালটা কোন কি হয়ে গেছে, এইটুকু হয়ে গেল কেন? আমাদের মাছ ধরা হয়ে গেছে, এবার আমরা বাড়ি চলে যাচ্ছি। পাপা আসছো, বাড়ি থেকে দেখাবো। অনেকগুলো মাছ হাতছাড়া হয়ে গেল, জালে পড়েছিল কিন্তু ধরতে পারলাম না, জালের তলায় মাটি কেটে বেরিয়ে গেল। আসছো বাবা, সাবধানে এসো।
ওই দিক, এই দিক, ডান দিকে, ডান দিকে। দুপাশে আগ ভুঁই। পাপা চলো। আখের সাইজগুলো বেশ ভালো হয়েছে, মোটা মোটা সাইজ হয়েছে। মোকা নাই তো, একদম শুকিয়ে গেছে, রস নেই। তোকে দেবো মনে করলাম এটাতে চলো চলো, হাত কেটে যাবে, আখের পাতা হাত কেটে যাবে। বিরাট ধার। আখের পাতা খুব ধার আছে, চলো। ধান দেখেছেন কত সুন্দর সোনালি রং ধরেছে। মাত্র কিছুদিন আগে দেখিয়েছিলাম সবুজে ঘেরা মাঠ, এখন সোনালি রঙে ঘেরা আমাদের এই সুন্দর ছোট্ট মাঠ। যতদূর চোখ যায় দেখুন শুধু সোনালি আর সোনালি। পড়ে যাবে। জালটা মেলে দিয়ে না হয় আসবে একবার। মাছগুলো ধোয়া হয়ে গেল, খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি মাছগুলো। তো এটা হচ্ছে গিনি ট্যাঙারি, এটাকে বলে গিনি ট্যাঙারি। গেনি? হ্যাঁ, এটা যদি একবার বেঁধে দেয় না, এই কাঁটা দিয়ে, এই যে কাঁটা দেখছো, ও এই কাঁটা দিয়ে যদি একবার হাতে ফুটিয়ে দেয়, ব্যাস জ্বলনে সারা সারা হয়ে যাবে, একদম সারাদিন চলবে, এত জ্বলন। এটা হচ্ছে নদীর ফুটসি মাছ। বড় হয় না এই মাছগুলো? হ্যাঁ, অনেক বড় হয়। এটা হচ্ছে নদীর পুঁটি মাছ। আমি ওইটা পুঁটি মাছটা তো পিস হবে এক একটা এটা করে। রাই করা, রাই করা? এটা ছোট পুঁটি, এটা দেখো রাই করা। ট্যাঙারি, নদীর ট্যাঙারি, দারুণ টেস্ট। পাঁচ মশালি মাছ। আরও মাছ হতো, পাপাকে নিয়ে গেছি না, ছটফট করছে, আরও মাছ হতো। আমরা খেতে বসে গেছি। আজকে আমাদের কী কী রান্না হয়েছে দেখো। উচ্ছে ভাজা, এটা পালং শাক বড়ি দিয়ে আলু ভাতে, আর নদীর মাছ ধরে আনলাম, সে নদীর ট্যাঙ্গারি মাছ আর পুঁটি মাছের ঝালদা। আর এটাতে আছে শোল মাছ, শোল মাছের ঝোল, দেশি শোল, দেশি শোল মাছের ঝোল। ভালো তো, ভালো যেত ভালো হলো। হচ্ছে দেশি শোল, দেশি শোল মাছের ঝোল। দেখি কেমন রান্নাটা হয়েছে। কাঁচকলা, কাঁচকলাটা দারুণ সেদ্ধ হয়েছে, কিন্তু পুরো গলে গেছে গো। গরম? হ্যাঁ। কি ওটা?
এটা মূলো দিয়ে টক নাকি? মূলো বেগুনের টক। বাহ বাহ বাহ, দারুণ দারুণ। নিলাম পাকা শোল, দারুণ টেস্ট। মাছ দিতে বলছি নিয়ে নিচ্ছে না। দারুণ টেস্ট, দারুণ দারুণ। ইন্ডিয়া ব্যাট মাছ, দেখছেন কত সুন্দর ইন্ডিয়া টচে হেরে গেছে। পাকা শোল। খুব রস, মিষ্টি হয়েছে। নদীর পুঁটি, এটাকে আবার ঢুকবে ভেতরে যখন। নদীর ট্যাঙ্গারি। দেখ, নদীর পুঁটি মাছ, ট্যাঙ্গারি। আমি ভাবতে পারিনি যে নদীতে আমরা এত মাছ ধরতে পারবো, এত মাছ হবে। অনেক দিন নদীতে মাছ ধরতে যাইনি, তো তো হঠাৎ করে প্রোগ্রাম করলাম। আর আজকে আমার ছুটির দিনও ছিল, সানডে, তাই আমরা তিনজনে মিলে গেলাম এবং মাছও পেলাম। যাই হোক, খুব ভালো লাগলো। যেদিনকে মাছ পাই না সেদিন খুব খারাপ লাগে, কিন্তু মাছ হলে আনন্দের সীমা থাকে না বন্ধুরা। তো যাই হোক, গ্রাম বাংলার মানুষেরা কিভাবে নদী থেকে মাছ ধরে তার একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা না জানালে, কমেন্ট না করলে আমরা উৎসাহ পাবো না। ভিডিও নতুন নতুন করে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার মতো উৎসাহ আমরা পাবো না। কাজেই আপনারা অবশ্যই সেটা জানাবেন, ভালো হলেও জানাবেন, খারাপ হলেও জানাবেন। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নোটিফিকেশান বেলটিকে প্রেস করে রাখবেন, যাতে করে সবার আগে ভিডিওটা আপনার কাছে পৌঁছে যায়। আর যারা সাবস্ক্রাইব করেননি, আর একবার বলছি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওয়। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দের দিন কাটাবেন। বাই।